জাদুকর, আমাদের সাহায্য করো। আমি ফ্রিতে কাজ করি না, এটা তোমার। বল আর চুল্লু খাবি? জাদু খেলা, জাদু খেলা। চলো চম্পা, জাদু দেখি। এই নাও, তুমি আসো, একটা জাদু দেখাই। এখানে শুয়ে পড়ো। চল রাজু। একটু দাঁড়া। এবার চল। শয়তান রাজু। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং এদের মধ্যে কাকে বেশি ভালোবাসেন কমেন্টে বলে যান।